হ্যালো ফ্রেন্ডস কবিতার নাম গাসোওয়া কবিতাটি আমার কবিতার বই রাত কুঠারের গান থেকে নেওয়া কবিতাটি যখন আমার কুড়ি বছর বয়স তখন লেখা গা বাড়ির পাশে পুকুরের ধারে একটানা ব্যাঙের শব্দ শুনতে শুনতে উঠোনের পাশে ঝিঝি পোকার একটানা ঝিঝি শব্দ শুনতে শুনতে আজকাল বিদ্রুপ করি না খুন জখম বোমা বারুদে ভরা সকালের পেপারের চমক লাগানো হেডলাইনগুলো তেমন করে আজকাল আর নজর কাড়ে না নারী মুক্তি নারী প্রগতির কথা চাপা পড়ে যায় জনৈক্য সমাজসেবকের হাতে নারী ধর্ষণের অভিযোগে বিরক্ত বোধ করি না ছাইগাদার পাশে শুয়ে থাকা নেড়িকুত্তার গায়ে গরম ফ্যান ছিটোতে ভেজাল তেল খেয়ে দেরাদুনের সুগন্ধি চালকেও কাকর বলে মনে হয় বিব্রত বোধ করি না রাতের অন্ধকারে চলন্ত ট্রেনগুলির আওয়াজে রক্তাক্ত কতকগুলি করুণ মুখ অসহায়ের মতো কেঁদে উঠিনার বিব্রত বোধ করি না সীমান্তের প্রহরায় আসন্ন যুদ্ধের আশঙ্কায় বিব্রত বোধ করিনার সীমান্তের সৈন্য প্রহরায় আসন্ন যুদ্ধের ব্যস্ততায় থ্যাংক ইউ ভেরি মাচ ফর হিয়ারিং দিস পোয়েট্রি থ্যাংকস এ লট